হ্যালো ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত অলকা ব্লগে। আজকে আবার চলে এলাম অনেক দিন পরে একটি ব্লগিং ভিডিও নিয়ে, চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আর আজকে চ্যালেঞ্জ ভিডিওটি হচ্ছে সিনজিং। তাই চলো, আমি আজকে সিনজিং করব কি দিয়ে বলো তো? এই যে এটা দিয়ে আমি সিনজিং করব। তাই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চোখে জল ঠল দিয়ে একেকার। দেখো কি অবস্থা, চোখে জল দিয়ে। যেরকম হেঁচি যেরকম দেখো চোখের জলে একেকার। তাই আমার সিনজিং ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর নতুন হলে সাবস্ক্রাইবটা করে নিও। যাও, আর বড় করছি না, এখানে ছেড়ে দিচ্ছি। দেখো আমার অবস্থা, চোখের জল। তাই চলো তোমরা পুরো ভিডিও দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই।